তো গাছ লাভ চিংড়ি মাছের ভর্তা হুডকি বুনো বুঝছেন তোর কাছে গেছে ভাত খাবি না কথা খাবি না আলো খাবি ডিম করে শুলতে পারে না অকামের আড্ডি এত পরিমাণের চাউর আমি করতে পারি কে চাউল সুগা খাওয়ান দেখবি না খাবি না তেমন খাওয়ান দেখবি না অনেক মজা খাবো চিংড়ি মাছ ভর্তা খাবি খাবি টাকা না বলা খালি খালি না দেখবেন কার লগে করতে আসি খাইবেন না খাবেন না খাওয়াইতে গেলে কষ্ট থাকবে তাই বিলাই হচ্ছে তাই